হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি একটি নতুন এবং সহজ পদ্ধতিতে চিকেন কারি রেসিপি, যা ম্যারিনেট না করে এবং জল না দিয়ে খুব কম সময়ে সহজ পদ্ধতিতে চিকেন কারির রেসিপি। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।